হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি 8-9 জেনের পিসির মাদারবোর্ড রিপেয়ারিং। এটি MSI 310 মডেলের একটি মাদারবোর্ড। এর সমস্যাটি হলো যখনই আমরা পিসি অন বাটনে ক্লিক করি তখনই কুলিং ফ্যানটা একটু ঘুরে আবার বন্ধ হয়ে যায়। মূলত এই সমস্যাটি বেশিরভাগ সময়েই বিআরএম সেকশনে শর্ট থাকার কারণে হয়ে থাকে। বিআরএম সেকশনে অনেকগুলো মুসফেট রয়েছে, এগুলি শর্ট হলে মূলত এই সমস্যাটা আমরা বেশি দেখতে পাই। বিআরএম সেকশনে যদি একটি মুসফেট শর্ট থাকে তাহলে এই গ্রুপের প্রতিটা মুসফেটেই শর্ট দেখাবে। তো আমাদের একটি করে মুসফেট খুলে চেক করতে হবে কোন মুসফেটটি শর্ট হয়েছে। তো আমরা প্রথমে এখান থেকে একটি মুসফেট খুলে নিয়েছি। তো এই মুসফেটটি এখন আমরা চেক করব। হ্যাঁ, আমরা একটি শর্ট মুসফেট পেয়েছি। তো আপনারা কি করবেন, একটি শর্ট মুসফেট পাইলে পরবর্তীতে আবার মাদারবোর্ডে চেক করবেন যে আরো কোনো শর্ট মুসফেট রয়েছে কিনা। যদি শর্ট না থাকে তাহলে এখানে এই মুসফেটটি চেঞ্জ করে আরেকটি মুসফেট লাগিয়ে দিবেন, তাহলেই আশা করি ঠিক হয়ে যাবে। তো আমরা এখানে আরেকটি নতুন মুসফেট লাগিয়ে দিব, তাহলে আশা করি আমাদের মাদারবোর্ডটি ঠিক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন মুসফেটটি লাগানো শেষ। এখন আমাদের মাদারবোর্ডে আর কোনো শর্টও নেই। তো চলুন এখানে সকল কম্পোনেন্টগুলো লাগিয়ে চেক করি মাদারবোর্ডটি চলে কিনা। তো দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটি চলতেছে। তো এখন আমরা একটি মনিটর লাগিয়ে দেখব মনিটরের লাইন আসে কিনা। তো চলুন মনিটর লাগিয়ে দেখি। এখানে দেখতে পাচ্ছেন যে মনিটরের লাইন এসে গেছে। তো আমাদের মাদারবোর্ডে আর কোনো সমস্যা নেই। পরবর্তীতে আমরা পিসি মাদারবোর্ড, ল্যাপটপ মাদারবোর্ড এরকম আরও সমস্যা নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সি ইউ নেক্সট ভিডিও।